ঋতুচক্রের আবর্তে আবারও এসেছে বাংলার প্রিয় ঋতু বর্ষা। আষাঢ় আর শ্রাবণে শীত পাগিয়ে ধরণী আজ সজীব স্নান। বৃষ্টির রিনিঝিনি সুরে তৃষ্ণার্ত মাটির বুকে জেগে উঠে নতুন প্রাণের স্পন্দন। টিনের চালে বৃষ্টির রিমঝিম ধুলি যেন নুপুরের ঝংকার হয়ে বেজে উঠে বাঙালির হৃদয়ে। কদমের সুবাস, সজল সবুজ মেঘের ভেলা, বৃষ্টির অবিরল ধারা, সব মিলিয়ে বর্ষা যেন প্রকৃতির লেখা এক অনিন্দ্য সুন্দর কবিতা। তাই তো বাংলা সাহিত্যে বর্ষা কেবল একটি ঋতুর নাম নয়, বরং এক অনির্বচনীয় অনুভূতির নাম। কালিদাসের মেঘদূত থেকে শুরু করে আধুনিক বাংলা কবিতা পর্যন্ত বর্ষা কখনো বিরহের অশ্রু, কখনো প্রেমের প্রথম স্পর্শ, কখনো প্রকৃতির রুদ্ররূপ, আবার কখনো জীবনের নবজাগরণের প্রতীক হয়ে ধরা দিয়েছে। মেঘের গর্জন, বৃষ্টির রিমঝিম ধ্বনি আর স্নিগ্ধ প্রকৃতি যুগে যুগে কবিদের কলমে সৃষ্টি করেছে কমর্ষক কাব্য। বর্ষার সেই রূপ রস অনন্ত অনুভূতিকে হৃদয়ে ধারণ করে সাজানো আজকের মেঘমুকুর বৃষ্টি সপ্তকর্মের আবৃত্তি সন্ধ্যা। আজকের এই আবৃত্তি সন্ধ্যায় আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের আয়োজনে আবৃত্তি করবেন মহাশ্বেতা রায়, পৃথা ঘোষ, প্রত্যাশা বিনতে শাহীন, রাবেয়া খানম, ইউসরা অনিহা এবং আমি রুমেনা। নির্দেশনা পরিচালনায় আছেন নাজমুল হাসান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন মেঘের গর্জন, বৃষ্টির সুর আর বাংলা কবিতার মায়াবী শব্দমালায় আমরা একসঙ্গে ভিজে উঠি। আন্তরিক আমন্ত্রণ রইল। বৃষ্টি পড়ে টাপুক টুপুক, দিনের আলো নিবে এলো, সূর্যে ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং। মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজল ঠং ঠং, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি, কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতে সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে সুরানী দুরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ঝু ঝু ঝু। দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ, তার সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
নদী এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা? শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনই তরু মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজবে জুলি, দিচ্ছিল কি হানা? তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে? না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কেমন বৃষ্টি ঝরে, জীবনানন্দ দাশ। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ। কেমন সবুজ পাতা, জামের সবুজ আরো, ঘাস যে হাসির মতো, রোদ যে সোনার মতো ঘাসে। সোনার রেখার মতো, সোনার রিংয়ের মতো, রোদ যে মেঘের কোলে, তোমার গালের টোলে রোদ। তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে। তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতো চোখ। আকাশে সোনালি চিল, পাখনা ছড়ায় কাঁদে। এমন সোনালি চিল, সোনালি রেণুর মতো। ঝরিছে কান্না আহা, মিশরে শুনিছি যেন কবে। আকাশে এমন ছেঁড়া ময়লা মেঘের রাশ, পড়েছে তাদের ছায়া নীলের ঘোলা জলে, নিঝুম পিরামিডে। এমনই সোনালি রোদ, সোনার থামের মতো, ঘিয়ের শিখার মতো রয়েছে আকাশ ছিঁড়ে তবু। কেঁদেছে সোনালি চিল, এমনই আকাশ ঘুরে। শুনেছি মিশরে আমি হাজার হাজার যুগ আগে। তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে। তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতো চোখ। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ। তোমার চুলে যে রোদ, কেমন বৃষ্টি ঝরে। পড়ছি জয় গোস্বামীর কবিতা মেঘ বালিকার জন্য রূপকথা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার। পঙ্খিরাজে শুনবো না আর ওসব বাজে। আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখব তবে। সে বলল সত্যি? আমায় দিবি? আমি বললাম তোমার জন্যে লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন
সবে মাত্র ২-৪ পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখ। এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলে হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উঠছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায়। শোনাই মোরা মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী, কিশোর বেলার সেই হরিণী। আমি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের আচার্য। মেঘ নবঘনে আষাঢ়ে পবনে, তীর ঠাই আর না ফিরে। তবু আজ তোরা যাস নে ঘরেরও বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, পাউসের ক্ষেত জলে ভরো ভরো। কালী মাথা মেঘে ওপারে আধার ঘনিয়াছে, দেখ চাহিরে। তবু আজ তোরা যাস নে ঘরেরও বাহিরে। ওই ডাকে শোনো ভেনু ঘন ঘন, ধবলের আলো গোহালে। এখনই আধার হবে বেলাটুকু দুহালে। দুয়ারে দাঁড়াই, তবু দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরছে কি। রাখাল বালু কি জানি কোথায়, সারাদিন আছে খোয়ালে। এখনই আধার হবে বেলাটুকু দুহালে। শোনো শোনো
ওই পাড়া যাবে বলে কি ডাকেছি বুঝি মাঝিরে, হেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পুবে হাওয়া বয় কুলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জল পরি জল, ছলো ছলো উঠে বাজিরে। হেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো, আজ তোরা যাস নেবে, তোরা যাস নে ঘরে বাহিরে। আকাশ আঁধার, বেলা বেশি আর নাহিল। ঝড়ো ঝড়ো ধারে ভিজবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দূরে ঘন ঘন, পাশে ব্যাঘ চাহিবে। ওগো, আজ তোরা যাস নে ঘরে বাহিরে, তোরা যাস নে ঘরে বাহিরে। পড়ছি শক্তি চট্টোপাধ্যায়ের যখন বৃষ্টি নামলো। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল। নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে? পোড়াবাড়ি স্মৃতি আর স্বপ্নে মেশা দিন, চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীন। বৃষ্টি যখন নামলো আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। কবিতা এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। কবি প্রবীণ আহসান। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। তোমার কলা পাতা রঙের শাড়ি, কালো পাড়, কালো রঙের ব্লাউজ ভিজে। বর্ষার মেঘের মতো তোমার চুল ভিজবে। তোমার কালো কাজল করা চোখের পাতা ভিজবে। তোমার আঁকা মেঘনার আঁকা বাঁকা রেখা চিত্রের মতো ভিজবে। শহরের নোংরা জলের উপরে আমরা দুজন রিকশায় চড়ে ভিজব। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। রক্তের লাল দাগ মুছে যাবে, হত্যাকারীর ঠিকানা হবে জেল ফাঁসি। আমরা সেদিন আবুল হাসানের, নাজিম হিকমতের কবিতা নিয়ে কথা বলবো। আমরা সেদিন হিমাংশু দত্তের বর্ষার গান নিয়ে কথা বলবো। আমরা সেদিন বিভূতি, মানি, তারা শঙ্কর নিয়ে কথা বলবো। আমরা সেদিন সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্তের নিয়ে কথা বলবো। আমাদের কত প্যাঁচাল জমে আছে অপরাজিতা। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। তোমার কানের পাশে গুনগুন করে শুধু গল্প বলবো। একদিন বৃষ্টি হবে এই শহরে, একদিন বৃষ্টি হবে এই শহরে। আমাদের স্বপ্নের নূতন নূতন ডালপালা জন্মাবে। এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। শাহবাগ ভিজবে, তুমি ভিজবে,
আমি ভিজবো, আর তোমার বর্ষার ঘোলা জলের মতো কাজল করা চোখ, চোখের পাতা, কালো ভ্রু ভিজবে। আমরা আবার রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, শহীদ কাজী, শামসুর রাহমানের কবিতায় মুখ লুকোবো। আমি ভিজবো, তুমি ভিজবে, আমরা ভিজবো। এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। একদিন বৃষ্টি হবে এই শহরে। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে, লেবুর পাতায় গরম চা, বৃষ্টি তুই ঝরে যা। চলুন এবারে আমরা শুনি বর্ষার ছড়া। ফারুক আহমেদের শ্রাবণের বৃষ্টি। বৃষ্টি নামে রিমঝিমিয়ে, রিমঝিমিয়ে রিমঝিমিয়ে, টিনের চালি গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। হাওয়ার তালে গাছের ডালে, বৃষ্টি ঝরে তালে তালে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি নামে মিষ্টি মধুর। জুঁই চামেলি ফুলের বোটায়, বৃষ্টি নামে ফোটায় ফোটায়। বাদলা দিনের একটানা সুর, বৃষ্টি নামে ঝুমুর ঝুমুর। রকম রকম মেঘ, আলম তালুকদার। মেঘের ভেলা যখন দেখি ঘোড়া হয়ে ওড়ে, তখন আমার মন চলে যায় দূরে তেপান্তরে। মেঘটা যখন তোলা হয়ে মাথার উপর ভাসে, নদীর পাড়ে কাশের বাগান মিষ্টি করে হাসে। মেঘ যখনই ভালুক হয়ে আকাশ দখল করে, চুপটি করে বসে থাকি প্রহর কাটে ডরে। মেঘেরা যেই বৃষ্টি হয়ে দেয় ভাসিয়ে গাও, আমি তখন বানায় বসে হাজার রকম নাও। বৃষ্টির দুপুরে, অঞ্জনা গুহ ঠাকুরদা। ঝমঝম বৃষ্টির দুপুরে, কোলা ব্যাং গান গায় বেসুরে। তাই শুনে চুপচাপ জল ঝরে টুপটাপ, টুপটাপ টুপটাপ। কখনো বা ঝুপঝাপ, জল ঝরে, গাছগুলো মাথা নাড়ে। সবাই চুপচাপ, ঝুপঝাপ ঝুপঝাপ। টুনটুনি মৌটুসি তাই শুনে ভারী খুশি, গান গায়ে গলা ছেড়ে। বৃষ্টির দুপুরে, বৃষ্টির দুপুরে, বৃষ্টির দুপুরে। ব্যাঙের গান, রফিকুল হক। এলো বর্ষা, ফের বর্ষা, ভালো বর্ষা। ইস, কতদিন পর ফিরে পাই মনে ভরসা। এলো বর্ষা, আহা বৃষ্টি, কি যে মিষ্টি। ঝড়ে বৃষ্টি, খালি ঝাপসা। পথে যদ্দূর যায় বৃষ্টি, আহা বৃষ্টি। এসো নাচবো, গেয়ে নাচবো, জোরে নাচবো। 1 বৎসর পরে আজ ঠিক প্রাণে বাঁচবো। এসো নাচবো। বৃষ্টির কথা বলি, বুলবুল মহলানবিশ।
বৃষ্টি পড়ে চাপুর চুপুর নদে এলো বান, তোমার ঘরে রবীন্দ্রনাথ কালিদাসের গান, আমার ঘরের চালার ফুটোয় অঝোর ধারাপাত, ভেজা বালিশ ছেঁড়া কাঁথায় নির্ঘুম দিন রাত, তোমার ঘরে ভেজা হাওয়ায় কেয়া ফুলের ঘ্রাণ, কাঁটায় বসে কাঁটায় খায়ে সব একাকার আমার দিবস খাম, তোমার ঘরে ডাল খিচুড়ি ইলিশ মাছের ডিম, আমার ঘরে হরি মটর বৃষ্টির রিমঝিম, তোমার ঘরে কবিতা পাঠ তোমার ঘরে আলো, আমার ঘরে ঝড়ের হাওয়া আধার নিকষ কালো। বৃষ্টির ছড়া, কবি ফররুখ আহমদ। বৃষ্টি এলো কাশ বলে, জাগলো সারা ঘাস বলে, বকেশারি কোথারে লুকিয়ে গেল বাঁশ বনে, নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কি আজে, গায়ের নামটি হাট খোলা, বৃষ্টি বাদল গায়ে তোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা, মেঘের আধার মন জানে যায় সে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আপন ধানের দেশ পানে। আপনারা এতক্ষণ শুনছিলেন বর্ষা নিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর কবিতা এবং ছড়া। বর্ষা মানেই ভুবন ভরা ভরসা। বঙ্গ প্রকৃতিতে প্রখর গ্রীষ্মের দাবাদাহের পরেই রুক্ষ রিক্ত বিবর্ণ মাটিতে বর্ষা আসে। বর্ষা মানেই গগনে গরজে মেঘ, রাশি রাশি ধান, ভরা নদীতে নৌকার গান। আচ্ছা বলুন তো, বর্ষা মানে শুধুই কি তাই? কখনো কখনো গ্রাম বাংলায় বর্ষা অতিবৃষ্টিতে ভয়ঙ্করী করাল দর্শনা। আচ্ছা থাক, এই ভরা শ্রাবণে সেসব কথা আজ আর নাই বা বললেন। আজ এখানে সারাদিন বৃষ্টি হয়েছে, কখনো ঝিরঝিরিয়ে, কখনো বা ঝমঝমিয়ে, টিনের চালে, গাছের পাতায়, রাস্তায়, ফোটায় ফোটায়। বর্ষা কখনো কখনো শ্রীরাধিকার মতো অভিমানী, অভিসারিকা। তাই তো কবি বলেছেন, কোথা তোরা ওই তরুণী পথিক লালনা, জনপদ বধূ কিঙ্কিনী কলকলনা, মালতী মালিনী কোথা প্রিয় পরিচালিকা, কোথা তোরা অভিসারিকা। বর্ষা মানেই শতেক যুগের কবি দলে মিলি আকাশে ধনিয়া তুলেছে মত্ত মদির বাতাসে, শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবিথিকা। আপনারা এবার শুনবেন বর্ষাকে নিয়ে এরকমই কিছু মান অভিমানের কবিতা। বৃষ্টি নির্মলেন্দু গুণ। আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি, কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নর্তকী, চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে, হাঁসেরা সব সদল বলে উদাস করার দৃষ্টিতে, উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশ এত কাঁদছে কেন, কেউ কি তাকে গাল দিল, ছিঁচ কাঁদুনে মেঘের সাথে গাছগুলি কি তাল দিল, সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি, আচ্ছা মাগো তুমিই বলো মেঘেরা আজ পেল কি, তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি কেবল দুচোখ মেলে
তাকিয়ে থাকি জান্নাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের জল, নিচের দূরের আকাশপথে যাচ্ছে উড়ে মেঘের দল। এবার কবিতা বর্ষার দিনে। এমনও দিনে তারই বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখে, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পেয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদল পায়ে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ, তাহাতে জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশরে একদা গৃহ করে, দু কথা বলি যদি কাছে তা, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ সুখ, সে কথা কোনখানি পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস, ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রইহা গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। আমার এবারের পরিবেশনা কবি সাদাত হোসাইনের কবিতা বৃষ্টির দিন। বৃষ্টি এলেই আমার জগদীশ স্যার হয়ে যেতে ইচ্ছে করে। স্কুলের দপ্তরে নিষ্কান্তকে ডেকে বলে দিতে ইচ্ছে হয়, আজ আর ক্লাস হবে না রে নিশি, আজ ছুটি, ছুটির ঘন্টা বাজা। মেঘ দেখলেই আমার অফিসের বস জগলুল হুদা হয়ে যেতে ইচ্ছে করে। এডমিনের সাদিয়া মেহজাবিনকে ফোন করে বলে দিতে ইচ্ছে হয়, আজ আর কাউকে অফিসে আসতে হবে না সাদিয়া, সবাইকে জানিয়ে দাও আজ বৃষ্টির দিন, আজ ছুটি। বৃষ্টি এলেই আমার টিউটোরিয়াল মিস দিতে ইচ্ছে হয়। অ্যাসাইনমেন্টের ভুরি ভুরি রেফারেন্স বুক, টাইপিং টুলস, কাগজ কলম ছুড়ে দিতে ইচ্ছে হয় হাওয়ার ভেতর, উড়ে যাক দূরে কোথাও, যেখানে বৃষ্টি নেই, যেখানে আমি নেই, আছে অন্য কেউ যার বৃষ্টি নেই। ঘন কালো মেঘের দিন দেখলেই আমার রাষ্ট্রপ্রধান হতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় হঠাৎ জরুরি ঘোষণায় জানিয়ে দিতে, আজ বৃষ্টির দিন, আজ সরকারি ছুটি। আমি পড়ছি শঙ্খঘোষের মেয়ে।
ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্র দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ছুটছিল না, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক কোটি জল আমাদের শুকনো দিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘনা? ঝরাতে সেই পদ্মায় জল, ভরাতে যেই মেঘনা। সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে? আমাদের ত্যাগ করেছ, আমরা অন্ধ হলে। ভালো আর হই কি করে পুকুরটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? পড়ছি সুকুমার রায়ের বর্ষার কবিতা। কাগজ কলম লয়ে বসিয়াছি সত্য, আষাঢ়ে লিখিতে হবে বর্ষার পদ্য। কি যে লিখি, কি যে লিখি, ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা, কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নেই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভ্যাবাচ্যাকা মূর্তি। কোনোখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে লোকে পড়ে হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদখত। কবি আল মাহমুদের কাছে বৃষ্টি কেবল প্রকৃতির অংশই ছিল না, তিনি বৃষ্টিকে দেখতেন সৃষ্টির প্রেরণা হিসেবে, নবজীবন হিসেবে। পড়ছি কবি আল মাহমুদের কবিতা বৃষ্টির বিজয়। আষাঢ়ের গাঢ় রাতে বর্ষণের বিবরণ যেন পৃথিবীর উদ্ভবের গান। ও কবির পরাণ কাঁপে, চতুর্দিকে রহস্যের বীজ ফাটে, অঙ্কুরের মুখ স্পর্শ করে বৃষ্টি ও বাতাস। কার যেন কথা ছিল এখানে আসার, আমি তার ছায়া দেখি, আমি তার গন্ধে ঘোর লাগা। পানিতে পায়ের শব্দে মাথা তুলি, ছায়া সরে যায়, তো কোনো ছায়া নয়, মায়ার মিনার স্বপ্নাচ্ছন্ন। হাজার বছর ধরে ভিজে ভিজে হয়েছে নরম, হয়েছে মাটির মতো পুরুষের আকর্ষিত সিক্ত কৃষিভূমি। এই ফাঁদে ঢুকে গেল আমার কবিতা। বৃষ্টি তবে সৃষ্টির রোদন মাত্র, আর কিছু নয়। চাই শুধু সিক্ত হওয়া, ভিজে গিয়ে কাদা হয়ে যাওয়া, তবেই উত্থিত হয় প্রকৃতির ভেতর পুরুষ, কিংবা পুরুষ নয়, ছিদ্রময় মাংসের বন্দুক। সে কার শিকার আজ, সে আদিম জলধারা, কহ আজ আমি নির্বাচিত, নির্ধারিত, বিগলিত, চালতে ফুলের মতো অপার্থিব গন্ধে ভরপুর, কতঙ্গ ধরার মতো সবটুকু আশা হলো পানি। পানির প্রভুত্বে হাসে পৃথিবীর প্রাণের সঞ্চয়, বলে জয় জয় জয়, জলময় বৃষ্টির বিজয়, জয় জয় জয়, জলময় বৃষ্টির বিজয়, জয় জয় জয়, জলময় বৃষ্টির বিজয়। বর্ষার কবিতায় আমরা যেন হারিয়ে দিয়েছিলাম মেঘের ছন্দে, বৃষ্টির শব্দে, এবং পুরোনো দিনের স্মৃতির গভীরে।
বারবার ফিরে আসে বর্ষা। বৃষ্টির উল্লাসে জাগৃত করুক প্রাণ ও প্রকৃতি। বর্ষার এই ছন্দ কবিতায় আমরাও যেন এভাবে নিজেদেরকে ভাবতে পারি কবিতার সাথে। প্রিয় দর্শক শ্রোতা, মেঘ বৃষ্টির রোদকে শব্দকল্প জন্য আজকের আয়োজন এখানেই শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা। শব্দকল্প জন্য আয়োজনের সাথে আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। শুভরাত্রি।